আজকে আপনাদের মাঝে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। ধনবাড়ি নবাব স্কুলের প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রোগ্রামে আমরা কি মাল সেটআপ দিয়েছি তা একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা সর্বমোট 11 পেয়ার মাল সেটআপ করেছি এবং 11টি হেড দিয়েছি। হেডের ভিতর 2টা 4080 আছে এবং 8টা ডেল্টা অডিও 9001 এবং একটি ক্যাটকিং 8000। আমরা একটি হেড অ্যাক্সেস রেখেছি 4080। হেডগুলোর উপরে দেখতে পাচ্ছেন 24 চ্যানেলের স্ন্যাক কেবল রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন 2টা ডিবিএক্স দেওয়া হয়েছে 2 পেয়ার সাবের জন্য এবং মিক্সারে আমরা 24 MGP ডিজিটাল মিক্সারটি ইউজ করেছি। মিক্সারটার পারফরমেন্স খুবই ভালো। তো এই পাশে দেখতে পাচ্ছেন নিচে 2টা সাব দেওয়া হয়েছে, তার উপরে 3টা 6টা ফুল রেঞ্জ দেওয়া হয়েছে। তো দেখতে থাকেন, এই যে উপরে ফুল রেঞ্জ গুলো দেখতে পাচ্ছেন আপনারা। স্টেজে আপনারা দেখতে পাচ্ছেন 1 পেয়ার সাইড পিল দেওয়া হয়েছে এবং 2 পেয়ার মনিটর দেওয়া হয়েছে স্টেজ কভার করার জন্য। এবং এই পাশের মতন ওই পাশেও নিচে 2টা সাব দেওয়া হয়েছে, তার উপর 3টা 6টা ফুল রেঞ্জ দেওয়া হয়েছে। সেটআপ গুলো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। স্টেজটা এখন ভালোভাবে দেখতে পাচ্ছেন আপনারা। তো সাউন্ড চেকটা চলুন শুনে আসি আমরা।